হাই গাইস, আমরা এখন যাচ্ছি সাবলমারা দেব নদী ব্রিজ দেখতে। ওখানে কাজ চলছে। আসলে মানুষের একটা ছোট ব্রিজ ছিল, তখন যাতায়াত করতে অনেক অসুবিধা হতো। এখন বড় ব্রিজ করেছে, এখন কাজ চলতেছে ওখানে, আর আমরা ওখানকে যাচ্ছি। ঠিক আছে। হাই গাইস, আমরা এই পর্যায়ে এসে পৌঁছালাম দেব নদী, সাবলমারা দেব নদীর সামনে এসে পৌঁছালাম। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কাজ চলতেছে সামনাসামনি মাটি ফাটি রাস্তা বানাবার জন্য। সামনে ওভার ব্রিজ রয়েছে, সামনে ওইদিকে প্রথম ওখানে একটা ছোটোখাটো ব্রিজ ছিল, ভেঙে যাওয়ার পরে এই ব্রিজটা বানানো হয়েছে। তারপরে দেখা যাক, এখন দেব নদীতে যাচ্ছি। আমরা পৌঁছালাম, আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলতেছে ছোটো ব্রিজে, এটা ভেঙে করে বড় ব্রিজ আছে। দেখা যাক দাদা এখানে কী করা হচ্ছে। এখানে পুরনো রাস্তা যেটা ছিল ওটা তো ভেঙে যাওয়ার ফলে নতুন ব্রিজ তৈরি করা হয়েছিল। তো নতুন ব্রিজের কাজটি অসম্পূর্ণ থাকায় সেই কাজটি পুনরায় চালু হয়েছে। তো পুরনো রাস্তাকে মেরামত করে এখন ওটা দিয়ে যাতায়াত আপাতত চলবে। তারপরে নতুন রাস্তার কাজ যখন নতুনভাবে কমপ্লিট হয়ে যাবে তখন নতুন রাস্তা দিয়ে কাজ যাতায়াত হবে। কীভাবে ভেঙেছিল? পুরনো এটা বন্যার ফলে এটা ভেঙে গিয়েছিল। এখন নতুনভাবে আবার ব্রিজের কাজ সম্পূর্ণ করার জন্য পুরনো রাস্তাটা মেরামত করা হচ্ছে, যাতায়াতের জন্য আপাতত কাজ চালানোর জন্য। বন্যার ফলে ভেঙে গিয়েছিল, এখন আবার চালু। আর কত সালে ভেঙে পড়েছে এটা? এটা তো শুরু হয়েছিল 2016 সালে। তারপর মেন ব্রিজটি কমপ্লিট করে সেটা কাজটা বর্তমান বন্ধ ছিল, আপাতত তখন আবার সম্পূর্ণ করতে আবার কাজ চালু হয়েছে। 2016-তে শুরু হয়েছিল। আর ওভার ব্রিজটা কত সালে চালু হয়েছিল? এটা 2020-তে মোটামুটি কমপ্লিট হয়েছিল। সাইডের ঢালু যে জায়গাটাতে ওটা কমপ্লিট হয়েছিল না, এটা এখন কমপ্লিট করার জন্য পিডাব্লিউডির লোক এসে মোটামুটি কাজ শুরু হয়েছে। এখন এটা পুরো কমপ্লিট হয়ে যাবে যতদূর মনে করা হয়। বন্ধুরা আপনারা জানতে পারছেন কি হচ্ছে অবস্থা সাবলমারা দেব নদীর। দেখতে পাচ্ছেন আপনারা এই ছোট ব্রিজ, বড় ব্রিজ বানানো হয়েছে। আমার ব্রিজ দেখতে পাচ্ছেন ব্রিজ। তো আমরা উপরে যাই, দেখি কী পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে এসে পৌঁছালাম। নিচে কাজ চলতেছে, এই ব্রিজটার এখন কাজ চলতেছে। তো যানবাহনের যাতায়াত করার জন্য এখন এই রাস্তাটা বানানো হচ্ছে। নিচে যে রাস্তা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তাটা বানানো হচ্ছে। তো এখন বর্তমানে এই ব্রিজে কাজ চলবে। এই ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, কাজ চলবে। কাজ পুরোপুরি মোটামুটি কাজ এখনো কমপ্লিট হয়নি ব্রিজটা, এখন আরও সময় লাগবে তৈরি হতে। তো যানবাহন যাতায়াতের জন্য এই রাস্তাটা তৈরি হচ্ছে, এই ছোটো রাস্তাটা। ঠিক আছে, তো আসুন দেখিয়ে দিচ্ছি আবার সামনে কী পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে এইখান থেকেও একটু কাজ হবে, অনেকটাই দূর, কমপ্লিট হবে 200 মিটার হবে, এত দূর অব্দি কাজ হবে এখান থেকে। তো এখানে একটা কিছুই হয়নি, তো এসব গাড়া হয়েছে, এসব লাগানো হয়েছে, কাজ শুরু হবে। তো আমরা নিচে যাচ্ছি, কী কী পাওয়া যায়। এই এসে পৌঁছালাম আমরা, এইখান থেকে ওই অবধি কাজ হবে। দেখালাম যেখানে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে সামনে ব্রিজ দেখা যাচ্ছে, এখান থেকে ওই অবধি কাজ হবে।